37 disimuk longi bisingo khobja porote dokhin motai ward number 122 tipra mothani nogonogo habe awaimung panda songja jakha biskani bidhansobha chongmarino naharwi juda juda butol tab kholao angkharja apuni ungulugo tongliya tipra motha bahino nogonogo thangi awaimung angkharja awaimung manjakha tipra motha bodolni adongro manjakha ytf district vice president shubin tripra manjakha tcf ni adong arup dev ytf 37 Rishimuk Block Vice President Novadip Tripura, Tipra Mothani Block President Chandrasekhar Tripura Khubui, Tipra Mothani Kubun Adongrang Manjakha. Bhai Pahila Ho, Tini Kaisa Sati Rishimuk Tipra Motha Uddoge, Tini Odran Jotao Saimana, Tini Sara Tipra Hastini Brogra, Ata ADC Village Dras, Tini Tipra Sarokomo, Bine Bairebo, Manik Shuriya, Kaisa General Area Ho, Tini Tipra Sa, Sotot Poribad Brogto, Nani Jotao Siya, Tini O Sotot Poribad, Manik Shuri, Solta Shuriya, Sini Tipra Mothani, Kaisa Kormosusina, Maharajani Niti Address and the Boron Tanis and Pusirani Boy, Prostor Oin Sentin, Goregor Prosa Kaya, Ozaga some pride, Tini Pintris Poribana, Gurae Matamati no Kaimanka, Kinto Kaisa Dukito Beber Larese, Sentine Cotom Toli, Dogan Kandara, Kaisa Jogot Puni, Borok Paye, Te Ganaginani Borok Paye, Kaisa Sena, Tipra Mothana, Akron Tennis Staglia, Johonto Parani Boro, Milaye. Oman only say yeah, Brock Brona ideology, Brock Bosa Kaya, Boktama public broad in Atama, Patine. Patine broke into monks and Tangra, Jeda, this Haman Klania, Monason, Puriska, see into Umhai Klani, into Botalesa Yak, into Klamandia, Tanin Leprani Boro, Brona Manaklea, Jeboronia, Oberhai, Clare, no night to young night, but only Tane, no need Jeb Samantani Tamani, but to Talamane Dana, night to young, Brona. Amahai kle parane borok potirok khemani baai borok tini chena akromon khemani ya ekrom tah nai kasa kisi kotom tuli baai chongla ekdom solda siri si tah nai oro sai saha norokta thai hodi je oro kotom tuli dowan dara tah nai jogot punni borok tar pore lagi param chani borok kisi misi milai tah nai norna akromon khlene chesta khlai hane khlai chong jot borok sira te ase raha ase to ha tar pore parane borok bujai khoi kintu ang parane borok mela na tini dondobar ni musutani nai borok On a help clear, time lessoner, qual 60, on a tana, night again, only Kiriza broke in it, Kisa, Tonga different Tana Badar, Nogze, Nonoze, Badar Nepata, Nobuva, Madame Malaha, Banana Pairo de Kuno, Tamamba, Butor de Kalani, or Mahakun Manor de Kalania. Soon Egdom Tanai, Egdom Pasabasino, the Huma, Tanana Parani broke. যদি মানা খাই জেলা বক্স মেটিন অলরেডি তানে আক্রমণ খাই নি এবং এখানে একদম চান্সেস পুরা তো 100% গ্যারান্টি আবো সং খানি মসু ও সং তিব্রা মথা মহারাজা নেতৃত্বে সং তানে ওয়ান লাস্ট ফাইল খাই নি নাই ওখাজা সং ওয়াইটিয়া বিশেষ করে নাংকে চিনি লাংমার নাই কিন্তু সং তানে চিনি মহারাজা নীতি আদর্শ সং পূরণ খাই নি বাই চেষ্টা খাই নাই নাংকে চিনি জীবন সং মানে তানে দাইদে তানে বলি জান খাই নাই আবনে খানি মসু ও কিন্তু আং একটা করছান মসু ও যতটুকু তানে তীব্র মথানা আক্রমণ খাইনি চেষ্টা খাই নাই ততটুকু চিনি আন্দোলন তিনি তানে আরো কর যাও নাই বিরাট একটা মানে তানে আন্দোলন নাই তানে হলে মহারাজান আইডিওলজি যত বুঝি নিতে তো তো তীব্রাই আসি নিয়ে যত বরক সে তাব মহারাজানে নীতি আদর্শ বুঝিয়ে মানে আইডিওলজি রোগ যা আজকে 37 সম্মুখ বিধানসভা কেন্দ্রের অন্যান্য দিনের মতো যে ঘর ঘর চলো অভিযান এবং প্রচার কর্মসূচি সেই প্রচার কর্মসূচি আজকে চতুর্থ দিনে আমাদের জারি রয়েছে কিন্তু আজকে চতুর্থ দিনে আমাদের একটা ব্যতিক্রমী অভিজ্ঞতা সম্মুখীন আমরা হলাম আমরা দেখলাম যে কমতলি এলাকায় সেখানের মধ্যে আমরা 70 পরিবারের মধ্যে 35 পরিবার আপনার ডোর টু ডোর করার পর হঠাৎ কিছু বাইক বাহিনী সেখানের মধ্যে এসে জড়ো হতে লাগলো এবং কিছু একটা বলার চেষ্টা করছিল কিন্তু আমরা সবচেয়ে আমরা যেটা আমাদের কাছে ভালো লাগলো সেখানে সমস্ত গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সেখানে প্রতিরোধ গড়ে তুলে ওই বাইক বাহিনীকে সেখানে তাড়িয়ে দিয়েছে আমরা ধন্যবাদ জানাই এই ঋষিমুখ বিধানসভা কেন্দ্রের কমতলি এলাকার সকল অংশের মানুষকে দল মত নির্বিশেষে সবাই মা বোনেরা মিলে ওদেরকে সেখানের মধ্যে তাড়িয়ে দিয়েছে আমরা বিজেপির বন্ধুদেরকে বলবো বন্ধুরা আমরা চাই সুষ্ঠ শান্তিপূর্ণ নির্বাচন আমরা মহারাজের নীতি আদর্শে বিশ্বাস করি আমরা কাউকে আক্রমণের পক্ষে না কিন্তু আমাদের গায়ে যদি কারো আক্রমণ পড়ে আমাদের কারো গায়ে যদি হাত পড়ে আমরা ছেড়ে কথা বলবো না এটা একদম পরিষ্কার বলে দিই যেখানে আক্রমণ হবে সেখানে প্রতিরোধ গড়ে তোলা হবে একদম পরিষ্কার বক্তব্য আমাদের কিন্তু আমরা প্রথম থেকে কাউকে আক্রমণ করতে যাই না সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন হবে জনগণ যাকে ভোট দেবে সে নির্বাচিত হবে আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন
কিন্তু আমাদেরকে সেখানে পথ মারানোর চেষ্টা কেউ করবেন না। আমরা বিজেপির বন্ধুদেরকে অনুরোধ করে বলছি যে সেখানের মধ্যে আপনাদের প্রচার আপনারা করুন, আমাদের কাজ আমরা করছি, কিন্তু এখানে দ্বিতীয়বার এরকম ধরনের চেষ্টা করবেন না, তাহলে কিন্তু প্রতিরোধ করা হবে, আমরা নিজেদের আমাদের যুবক ভাই সেখানে প্রতিরোধ গড়ে তুলবে। ওনারা আমরা যতটুকু দেখলাম, আমরা তো আপনার টিলার উপরে ছিলাম, বাড়ি বাড়ি প্রচার করছিলাম, ওইখান থেকে যারা দেখলাম যে বাইকের করে বাইকে বিজেপির পতাকা লাগিয়ে এসেছিল, কিন্তু আমরা আসার, আমরা নিচে টিলার নিচে উপর থেকে দেখে নিচে না, আমি আসার আগেই গ্রামের মানুষ ওদেরকে তাড়িয়ে দিয়েছে। তাদেরকে কে আপনারা চিনছেন না? আমরা ওটা চিনতে পারিনি, কারণ কারো জগৎপুর থেকে পরে লোকাল মানুষগুলো চিনতে পেরেছে, বলছে জগৎপুর থেকে এসেছে, মথায় থেকে এসেছে, ওদের কারো হেলমেট ছিল, কারো মুখের মধ্যে মাস্ক লাগানো ছিল। কতজন আছে তারা? কত 10-15 জন, 10-15টা বাইকে এসেছিল লোকাল সব মিলে। কোনো আশা আপনি সামনে আয়া কোনো বাধা টাটা? না না, ওইটা চেষ্টা করেনি, ওইটা তো দূর মানবস্ত। আমরা পরিষ্কার আজকেও আপনাদের মাধ্যমে একটা পরিষ্কার মেসেজ দিতে চাই, টিপ্রা মথা হিংসা বিশ্বাস করে না, টিপ্রা মথা থানসা চায়। এখনও যারা হোক পাহাড়ি হোক বাঙালি সেখানে ভুল বুঝে বিজেপি শিবিরে আছেন, আমরা সবাইকে সেখানে আহ্বান জানাচ্ছি, আমাদের দলে আসুন, সুন্দর ত্রিপুরা করতে সাহায্য করুন, আমরা আপনাদেরকে বুক দিয়ে গ্রহণ করব, পিঠ দিয়ে নয়, আমরা আপনাদের সাথে বেইমানি করব না, সবাই মিলেমিশে সুস্থ সুন্দর সমাজ গঠন করুক। এই একটা রাজনৈতিক দল প্রচার করবে, অন্য দল আক্রমণ করবে, আমরা এই নীতিতে বিশ্বাস করি না, এবং আমরা 23 নির্বাচনে ক্ষমতায় আসব, এবং আসার পরে সমস্ত রাজনৈতিক দল তার মতামত প্রচার করতে পারবে। এদেরকে কীভাবে ঠকিয়ে দেওয়া হয়েছে, কেন্দ্র এবং রাজ্য দুইখানে ক্ষমতা থাকার পরেও সেখানে কাগজপত্রে উন্নয়নের বন্যা বইছে, শুধু কাগজপত্রে রাস্তা হচ্ছে, কাগজপত্রে বিদ্যুতের ব্যবস্থা হচ্ছে, কাগজপত্রে পানীয় জলের ব্যবস্থা হচ্ছে, অথচ এই ঋষ্যমুখে মতাই থেকে মাত্র 100 মিটার দূরত্বে, প্রধান সড়ক থেকে 100 মিটার দূরত্বে সেখানে মানুষের এই অবস্থা। আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা এই ঋষ্যমুখ এর সকল অংশের বাসিন্দাদের কাছে, জনগণের কাছে শুধুমাত্র হাত জোর করে অনুরোধ করতে চাইছি, টিপ্রা মথার নেতৃত্বে আগামী 2023 সালে সরকার হচ্ছেই হবে, এবং সেই সরকার গঠনে আপনার 37 ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে আনারস চিহ্নে টিপ্রা মথা যিনি প্রার্থী হবেন, সেই প্রার্থীকে আপনারা আনারস চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করে ওই পবিত্র বিধানসভায় পাঠিয়ে সেখানে মহারাজকে, প্রদ্যুৎ দেববর্মনকে সেখানে এই ঋষ্যমুখ বিধানসভাটা উপহার দেওয়ার জন্য, এবং আপনাদের আশু সমস্যাগুলি সমাধান করার জন্য আপনাদের আশীর্বাদ চাই, এই বক্তব্যটুকু পৌঁছে দেওয়ার জন্য, এবং সরজমিনে যে ত্রিপুরা মথা পক্ষ থেকে যে মার্চে গড়ে গড়ে গিয়ে সামনে বিধানসভা কে সামনে নিয়ে আপনি গড়ে গড়ে নিয়ে যাইয়ে প্রচার করতেছে, আপনি কতটুকু আশাবাড়ি আছে যে 37 বিধানসভাতে ত্রিপুরা মথা পাতে জয়লাভ করতে পারবে না? আমি আমি 100 শতাংশ আশাবাদী। এখানে 5000-এরও বেশি ভোটে 37 ঋষ্যমুখে কেন্দ্রে ত্রিপুরা মথা জিততে চলেছে, ন্যূনতম 5000, এর চাইতে বেশি হবে আমাদের মার্জিন। আমি আরও একটা কোয়েশ্চেন করবো, আমরা এখনও যে বিভিন্ন রকমের যে পার্টি আছে, কংগ্রেস, সিপিএম বা তৃণমূল, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান আপনি ত্রিপুরা মথা দলের পক্ষ থেকে? আমরা শুধুমাত্র একটা কথাই বলতে চাই, আজকে 23 তারিখ, আজকে 23শে ডিসেম্বর, আমরা গত 21শে ডিসেম্বর আমরা দেখেছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব হাওয়ায় উড়ে, অর্থাৎ হাওয়াই জাহাজে উড়ে ওই নলুয়াতে একটা শহীদ সমাবেশ করতে এসেছিল, যদিও সেটা তাদের দলের কোনো সমাবেশ ছিল না, সেখানে শহীদ চুরি করে সেখানে সভা করতে গিয়েছিল হাওয়ায় উড়ে। এখন আর এই রাজ্যে সরকারের লোকেরা, সরকারের নেতারা, সরকারের মন্ত্রীরা পায়ের মধ্যে মাটি নেই, মাটির মধ্যে এদের পা লাগে না, এরা হাওয়ায় উঠছে। আমি আপনাদের মাধ্যমে এখানে এই রাজ্যের এবং বিশেষ করে ঋষ্যমুখ বিধানসভার প্রত্যেকটা নাগরিকের কাছে অনুরোধ করব, 2023 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি পার্টি সমস্ত নেতা মন্ত্রীদেরকে হাওয়ায় উঠতে দিন, আর জমিনটা আমাদের হবে, আমরাই সরকার গড়ব, আমরাই আর সমস্যার সমাধান করব। আপনারা কতদিন ধরে গড়ে গড়ে গিয়ে প্রচার করতেছেন? আমরা তো এটা নিরন্তর, আমরা এডিসিটা দখল করার পরে এবং আপনার ত্রিপুরা মথা গঠন হওয়ার পরেই আমাদের যুবক বন্ধুরা কন্টিনিউয়াস প্রসেস এটা, তবে এটা নির্বাচনকে সামনে রেখে আজকে 4 দিনে পা দিলাম। হ্যাঁ, কিন্তু এটা আমাদের ঘরোয়া সভা, মিছিল, মিটিং, জনসংযোগ, আমরা আগে থেকে আমাদের এই গ্রামে পদার্পণ, এবং আমরা এই কর্মসূচি পুরো ঋষ্যমুখ বিধানসভায় প্রতিটা ঘরে যতদিন পর্যন্ত না পৌঁছতে পারবো ততদিন চলবে, এবং এই সভার পরে প্রতিদিন আমরা বাজার সভা করছি, উঠান সভা করছি, এবং সারা সাংঘাতিক, আপনারা দেখেন শুধুমাত্র একটা গ্রামের, এটা শুধুমাত্র মতাই সংলগ্ন যে গ্রামটা, এখানে শুধুমাত্র একটা গ্রামের অধিবাসীরা এসেছে, এখন যেই গ্রামে আমরা যাচ্ছি
সেই গ্রামের মানুষ ঘর থেকে বেরিয়ে পড়ছে, সে সিপিএম কি বিজেপি, বিশেষ করে যারা বিজেপিকে সমর্থন করত তারাও এখন আমাদের সঙ্গে সামিল হয়ে বলছে টিপ্রা মথা লং লিভ 2023 দরকার টিপ্রা মথা সরকার। আমি আমার সহযোগী যোদ্ধা টিপ্রা মথার বলিষ্ঠ সৈনিক, আমি সুবিন ত্রিপুরাকে অনুরোধ করব কক্সবাজার ভাষায় কিছু বলার জন্য। ঘরে ঘরে আমাদের ছেলেরা মানুষের সঙ্গে যোগাযোগ আছে, প্রত্যন্ত অঞ্চলে মানুষের সঙ্গে খোঁজ খবর নিচ্ছে, তাদের অভাব অভিযোগকে তাদের বন্ধুর মতো পাশে থেকে লড়াই করছে। এটা আমাদের আজকে নতুন কিছু না, এটা এখন নির্বাচন আসছে দেখে আপনারা হয়তোবা বলতে পারছেন যে আজকে কতদিন, তবে স্পেশালি আজকে 4 ডেজ। সেখানে আমরা সকাল 7টা থেকে আমাদের ছেলেরা সেখানে না খেয়ে দিয়ে আপনার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে এবং সন্ধ্যা 7টা পর্যন্ত চলছে। তারপর আমরা বাড়িতে মানুষের বাড়িতে উঠানসভা, মানুষ নিজের উদ্যোগে প্রতিটা গ্রামে মানুষ বলছে আমার বাড়িতে বসেন উঠানসভা করেন, আমাদের বাড়িতে এই মানুষটার সঙ্গে কথা বলেন। মানুষ নিজেরাই উঠানসভা অ্যারেঞ্জমেন্ট করছে, মানুষ নিজেরাই বাজার সভা অ্যারেঞ্জমেন্ট করছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে সামিল হচ্ছে এবং 37 ইস্যুমুখ কেন্দ্র আমরা উদ্ধার করতে চলেছি। এতে বিন্দু বিসর্গ সন্দেহ নেই, 100% আমরা ফাইট দেবো এবং আমরা জয়ের মার্জিনটা বাড়ানোর জন্য এখন চেষ্টা করছি। আচ্ছা, এই প্রচারটা কি খালি এডিসি এরিয়াতে না জেনারেল এরিয়াতে? একদম না, এটা পুরো ইস্যুমুখ বিধানসভা। আমাদের কাছে এডিসি জেনারেল পাহাড়ি বাঙালি এমন কোনো শব্দ নেই, এটা পুরো ইস্যুমুখ বিধানসভা জুড়ে হচ্ছে। আপনি পরিচয়টা? আমি অরূপ দেব, ত্রিপুরা সিটিজেন ফেডারেশন কমিটির একজন সদস্য, সম্মানিত সদস্য। আপনি যে বাংলা হইয়া বা জেনারেল এডিসি হইয়া এখানে আপনি দলটে করে ত্রিপুরা মথা পাতিতে আসার কারণটা কি? আমি একজন বাঙালি, বাঙালি হয়ে ত্রিপুরা মথা দলে আসার মূল কারণ হলো আমি দেখলাম 25 বছরে বাম রাজত্বে দশরথ দেব এর পর থেকে বাম রাজত্বে 25 বছরে মানুষকে শুধু ঠকিয়ে দেওয়া হয়েছে, সেটা পাহাড়ি হোক কিংবা বাঙালি হোক। এবং পরে 5 বছর ডাবল ইঞ্জিন সরকার তো মানুষকে লুটে বুটে একেবারে নিঃস্ব করে দিয়েছে, মানুষের পকেটটাকে ফাঁকা করে দিয়েছে। এই রাজ্যে একটা সুস্থ সুন্দর রাজনীতির দরকার। আর ত্রিপুরা মথা তো কোনো সাম্প্রদায়িক পার্টি না, ত্রিপুরা মথা তো কোনো ট্রাইবেল পার্টি না, ত্রিপুরা মথা সেখানের মধ্যে টিসি খুলেছে ত্রিপুরা সিটিজেন ফেডারেশন, এখানে বাঙালি আসছে, হিন্দু আসছে, মুসলিম আসছে, খ্রিস্টান আসছে। ত্রিপুরা মথা এই রাজ্যের বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং এই ত্রিপুরা মথা একাই সরকার গঠন করতে যাচ্ছে এবং সুন্দর দুর্নীতিমুক্ত সত্যিকারের একটা স্বচ্ছ প্রশাসন উপহার দিতে যাচ্ছে। এটা আমাকে আকৃষ্ট করেছে এবং আমার মতো হাজার হাজার যুব সমাজ, হাজার এই ঋষিমুখ বিধানসভার হাজার হাজার যুবক, পাহাড়ি বাঙালি সবাই ত্রিপুরা মথা দলকে দু হাত বড় সমর্থন করছে এবং আনারস চিহ্নে মানুষকে সমর্থন করছে।